হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH টিউটোরিয়াল নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনার মোবাইল ফোনে যদি মিডিয়া সাউন্ড কম থাকে, অর্থাৎ ভিডিও অথবা গান শোনার সময় সাউন্ড কম থাকে, তাহলে খুব সহজেই আপনার মোবাইল ফোনের সাউন্ড 2 গুণ বাড়িয়ে নিতে পারবেন। সো এটা কীভাবে করবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কাইয়ুম। সো গেট স্টার্ট। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও। তো আপনার মোবাইল ফোনে যদি সাউন্ড সিস্টেম কম থাকে আর সেটা যদি আপনার ফোন থেকে আপনারা 2 গুণ বাড়িয়ে নিতে চান, তাহলে আপনার ফোন থেকে আপনারা প্লে স্টোর ওপেন করে দিবেন। তো প্লে স্টোর ওপেন করার পর উপর দিক দেখতে পাচ্ছেন যে সার্চ বক্স, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে ভলিউম বুস্টার লিখে সার্চ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপস চলে আসছে। এই অ্যাপসটা আপনার ফোন থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এটা অ্যালাউস আছে, তো আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো নিচের দিক দেখতে পাচ্ছেন একটা ভলিউম আইকন চলে আসছে। তো এখান থেকে আপনার মোবাইল ফোনের সাউন্ড আপনারা খুব সহজেই বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো সর্বোচ্চ 60% বাড়িয়ে নিতে পারবেন। তো আপনার উদ্দেশ্যে এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আপনার মোবাইল ফোনের সাউন্ড যদি আপনারা বাড়াতে চান তাহলে আপনারা কিন্তু এখান থেকে 60% বাড়াতে পারবেন, কিন্তু আপনার মোবাইল ফোনের স্পিকারে পরবর্তীতে সমস্যা হতে পারে, যার কারণে আপনারা এখানে 40%ই করে রাখবেন। তাহলে আপনার মোবাইল ফোনের সাউন্ড সিস্টেমে সমস্যা হবে না, আপনার স্পিকারটাও ভালো থাকবে, স্পিকার কাটার সম্ভাবনা থাকবে না। তো এখানে 40%এ করে রাখলে আপনার মোবাইল ফোনের সাউন্ড আপনার আগের সাউন্ডের থেকে দ্বিগুণ হয়ে যাবে। সো আপনারা এই কাজটা করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে এটা সত্যি নাকি মিথ্যা। সো মূলত এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।